হ্যালো গাইজ, যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত। একটা 6 তলার উপরে দেখেন কত সুন্দর একটা স্পেস। এখানে খাবার, রেস্টুরেন্ট, বুফে, অনেক কিছু আছে এখানে। সে একটা ভিউ, মনোরম পরিবেশের ভিউ। দেখেন কত সুন্দর করে এগুলা প্রস্তুত করেছে। দেখেন মাশাআল্লাহ, দেখেন এলইডি, পুরা মদিনার একে এলইডির মধ্যে ধারণ করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর করে সুসজ্জিত করে এটা তৈরি করেছে। মাশাআল্লাহ।